নমস্কার বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বিন্দাস আছি, ভালো আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসলাম। নামটা বলে দিই, ঠিক আছে? সবাই রিকোয়েস্ট করছে এই ভিডিও বানাও, ওই ভিডিও বানাও, ওই ভিডিও বানাও। সবাই রিকোয়েস্ট করে যাচ্ছে, পর মেসেজ করছে আমার এই রিকোয়েস্টটা করো, ভিডিওটা বানাও, প্লিজ প্লিজ প্লিজ। কিন্তু আমি তোমাদের তো বলেছি আমার যে ভিডিওটা ভালো লাগবে তোমরা রিকোয়েস্ট করবে, তোমরা বলবে যে কোন এই ভিডিও বানাও, মানে তোমরা নাম বলবে কোন ভিডিও বানাবো। আমি তার মধ্যে আমি বেছে নেব যে ভিডিওটা আমার ভালো লাগবে, সেই ভিডিওটা বানাবো। বুঝতে পারছো? এবার আমি যে ভিডিওটা বানাচ্ছি এখন, ভিডিওটার নাম হচ্ছে মোস্ট রিকোয়েস্ট, মানে কাশি ভিডিও, মানে কাশি দিতে হবে আমাকে, কাশি দিতে হবে। এটা একজন আর কি এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে যে তুমি একটা কাশির ভিডিও বানাও। তো কাশির ভিডিওটা আগে পরে বানিয়েছি কিনা আমি মনে করছি না, তবে আমি পার্ট ওয়ান বলছি যে প্রথমবারের ভিডিওটা বানাচ্ছি পার্ট ওয়ান মোস্ট রিকোয়েস্ট কাশি ভিডিও চ্যালেঞ্জিং, কাশি চ্যালেঞ্জিং, মানে আমি কাশি দেবো। এটা চ্যালেঞ্জিং ভিডিও, মোস্ট রিকোয়েস্ট কাশি চ্যালেঞ্জিং ভিডিও পার্ট ওয়ান। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, যেহেতু তোমরা ভিডিওটা বলেছো বানাতে, আমি বানাচ্ছি। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে, লাগারই কথা। তোমাদের পছন্দ মতো বানাচ্ছি, যে তোমাদের ভালো না লেগে পারে বলো তো। আর আমার একটু মন খারাপ হয়ে গেছে, বানাবো না ভিডিও, থাক, বন্ধ করে দিই। বানাবো না ভিডিও, বন্ধ করে দিই। আমার মনটা তোমরা ভেঙে দিচ্ছ, খুব খারাপ লাগছে। একদম তোমরা আমার কথা শুনছো না, মনটা এই জন্য খারাপ লাগছে। আমি যে ভিডিওটা আপলোড করেছি, কি ভিডিওটা আপলোড করেছি আজকে, তোমরা সবাই দেখছো না, লাইক দিচ্ছ না, ভিডিওটা চলেনি। কি ভিডিও বানিয়েছিলাম আমি, কি ভিডিও আপলোড করেছি বলো তো? মনটা খুব খারাপ হয়ে গেল আমার। আমি আবার এই ভিডিওটা এত কষ্ট করে বানাবো, এই ভিডিওটা তোমরা কি ফুল ওয়াচ করে দেখবে, শেয়ার করবে, লাইক করবে? সত্যি মনটা খুবই খারাপ হয়ে গেল। কালকে যে এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, ভিডিওটা তোমরা দেখলে না, কেন দেখলে না? কেন লাইক করোনি? কেন শেয়ার করোনি? ভিডিওটা আমি শেয়ার পাইনি। তোমরা যদি শেয়ার করো আমি বুঝতে পারি শেয়ার করেছো, লাইক করোনি, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখছো না। তো আমার তো মনটা খারাপ লাগবে না? আমি তো মানুষ, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমাদের পছন্দ মতো ভিডিও বানাই, তোমরা না দেখলে আমার মন খারাপ লাগে না? এই ভিডিওটা বানাবো, দেখবে তো ফুল ওয়াচ করে, প্রমিস করো। তোমরা সবাই প্রমিস করো, ভিডিওটা বানাচ্ছি যে কাছের যে ভিডিওটা রিকোয়েস্ট ভিডিওটা বানাবো, মোস্ট রিকোয়েস্ট কাছে চ্যালেঞ্জিং ভিডিও বানাবো। তোমরা ফুল ওয়াচ করে দেখবে, পাক্কা প্রমিস করো। ফুল ওয়াচ করে দেখবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে। ঠিক আছে? তা তোমরা প্রমিস করছো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, তাই আমি ভিডিওটা শুরু করি, বেশি কথা বলবো না। কতদূর পারবো জানি না, কিন্তু চেষ্টা করছি তোমাদের জন্য। ফুল ওয়াচ করে দেখবে, হ্যাঁ?
আমার কাশির ভিডিও আওয়াজ শুনে আরেকজনও কাশছে। আমি কাশির ভিডিও বানাচ্ছি। মোস্ট রিকোয়েস্ট কাশি চ্যালেঞ্জিং ভিডিও। বন বন করে মাথাটা ঘুরছে, গলাটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে জল খাই। অনেক বানিয়েছি কাশি ভিডিও, গলাতে কথা বেরোচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে, যদি তোমাদের কাছে অপছন্দ হয় এই ভিডিওটা, তবুও লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের রিকোয়েস্ট রাখলাম আমি, হ্যাঁ, আমার এই রিকোয়েস্টটা তোমরা রাখবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর দেশ বিদেশ থেকে যারা সময় নষ্ট করে তোমাদের আমার ভিডিওটা দেখছো, সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে আর লাইক শেয়ার করে দিও। বাই।